হাই ফ্রেন্ডস, চটপাটা কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আমি আগেও আমার চ্যানেলে আপনাদেরকে চাউমিনের রেসিপি দেখিয়েছি, কিন্তু আজকে চাউমিনটা একটু অন্যরকমভাবে বানিয়ে আপনাদেরকে দেখাবো। এটার আমি নাম দিয়েছি গ্রেভি চাউমিন। এটা খেতেও যেমনি অসাধারণ হয়, সেরকম এটা খুব হেলদিও হয়। এটা বড় ছোট সকলেই খেতে পারে। চলুন তাহলে দেখে নিন এটা বানাবো কীভাবে। ফার্স্টেই আমি চাউমিনটা সেদ্ধ করে রেখেছি। সেদ্ধ করার সময় নর্মালি একটু নুন আর একটু তেল দিয়ে দিয়েছিলাম, দিয়ে জল ঝরিয়ে রেখেছি। এবার আমি এখানে 100 গ্রামের মতো বোনলেস চিকেন নিয়েছি, তাতে আমি 1.5 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি, আর দেব সামান্য গোলমরিচের গুঁড়ো আর সামান্য নুন দিয়ে এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে 15 মিনিটের জন্য আমি রেখে দেবো। দেখুন নুনও দিয়ে দিয়েছি, ভালো করে মাখিয়ে নেবো। 15 মিনিট হয়ে গেছে। কড়াতে আমি 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি চিকেনগুলো এতে দিয়ে দেবো। হালকা ভাজা ভাজা হয়ে গেলে এটাকে আমি নামিয়ে রাখবো। দেখুন হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি একটা বাটিতে নামিয়ে রাখবো। সেম তেলেতেই আমি একটা ডিম ফাটিয়ে নিয়ে ভেজে নেব। ডিমটাকে একটু ঝুড়ো ঝুড়ো করে আমি ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমি বাটিতে নামিয়ে রাখবো। এবার সেম কড়াতে আমি আরও 4 চামচের মতো সাদা তেল দিয়ে দেবো, দিয়ে তাতে আমি রসুন কুচি দিয়ে দেবো। আমি এখানে 6-7টার মতো রসুন নিয়েছি। একটা মিডিয়াম সাইজের গাজর নিয়েছি, সেটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সেটাও এতে দিয়ে দেবো। তারপর দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। ভালো করে এটাকে নাড়বো। এবার আমি এখানে দেবো 1 বাটির মতো বাঁধাকপি কুচি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে ঢাকা দিয়ে স্লো ফ্লেমে এটাকে সেদ্ধ করব। 5-6 মিনিট পর দেখুন ঢাকা খুলে আবারও এটাকে ভালো করে নাড়ব। এবার আমি ভেজে রাখা চিকেন আর ডিমটা এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি এখানে দেবো 1/2 চামচের মতো নুন, 1 চামচের মতো গোলমরিচের গুঁড়ো, দিয়ে সবগুলো ভালো করে মিশিয়ে নেব। দিয়ে আবারও এটাকে আমি ঢাকা দিয়ে দেবো 5-6 মিনিটের জন্য। দেখুন ঢাকা খুলে আমার সবজিটা সেদ্ধ হয়ে এসছে প্রায়। এবার আমি এখানে জল অ্যাড করব। এখানে আমি 1 গ্লাসের মতো জল দিলাম, আরও 1 গ্লাস জল দেবো। আর একটু জল লাগবে, 1/2 গ্লাসের মতো জল দেবো। টোটাল আমি 2.5 গ্লাসের মতো জল দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো। ওটা ওদিকে হোক। অন্যদিকে আমি কড়াতে 1 চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি, তাতে চাউমিনটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা নেড়ে নেবো। তারপর এখানে আমি 1 চামচের মতো সয়া সস দিয়ে দেবো, দিয়ে সয়া সসটা চাউমিনের সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো আমার হয়ে গেছে রেডি। ওইদিকে আমার গ্রেভিটাও ফুটে উঠেছে। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম বিনসও দিতে পারেন। আমি এখানে 2 চামচ কর্নফ্লাওয়ারে সামান্য জল দিয়ে গুলে রেখেছিলাম, সেটাকে এর মধ্যে আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটাকে নাড়বো। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর আবারও এটাকে ভালো করে নাড়বো। গ্রেভিটা আমার ঠিক হওয়া স্টার্ট হয়ে গেছে। ভালো করে এটা কন্টিনিউ নেড়ে যেতে হবে। দেখুন আমার গ্রেভিটা একদম রেডি। এবার আমি দেখাবো এটাকে কিভাবে সার্ভ করব। ফার্স্টে একটা সার্ভিং প্লেটে চাউমিনটা দিয়ে দেবো, তারপর ওপর থেকে আমি গ্রেভিটা দিয়ে দেবো। এটা একদম গরম গরম খেতেই বেশি ভালো লাগে। দেখুন গ্রেভিটা দেয়া হয়ে গেছে। তারপর আমি দেবো ওপর থেকে গোলমরিচ গুঁড়ো। আপনারা যে যেমন ঝাল খান সেই মতো গোলমরিচটা দেবেন। আমার আজকে রান্না রেডি। আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।